जुमते थाके मैं खड़ा सिर झुका के। আমরা সব সময় দেখতে অভ্যস্ত যে বলিউড থেকে বাংলা গান কপি করা হয়, কিন্তু আমাদের বাংলা গানগুলো যে হিন্দি ইন্ডাস্ট্রি বা বলিউডে কপি করা হয় তা অনেকেই জানে না। তাই আজকের ভিডিওটি সাজানো হয়েছে এমন কিছু বাংলা গান নিয়ে যে গানগুলো বলিউড কপি করেছে। এক কথায় বলতে গেলে গানগুলো নকল করা হয়েছে বাংলা গান থেকে। তো চলুন দেখে আসি সেই সকল গানগুলো। এই লিস্টের শুরুতেই রয়েছে এই গানটি। মিলনে হ্যায় মুঝসে আয়ি ফির জানে কিউ তনহাই। এই গানটি জনপ্রিয় সিনেমা আশিকি 2 এর একটি গান এবং এই গানটি গেয়েছিল অরিজিৎ সিং। এই গানটিকে রিলিজ করা হয় 2013 সালে এবং এই গানটির অরিজিনাল ভার্সন ছিল মন হারিয়ে বেঘোরে শিরোনামে। সেদিন দেখা হয়েছিল মুভির একটি গান ছিল এটি। আর এই মুভিতে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছিলেন দেব এবং শ্রাবন্তী এবং এই গানটি গেয়েছিল মোহিত চৌহান। এরপর রয়েছে চাহাত সংটি। এই গানটি ব্লাড মানি সিনেমার একটি গান। এই গানটি 2013 সালে রাহাত ফাতে আলী খান গেয়েছিলেন আর এই গানটির অরিজিনাল ভার্সন হলো এক মুঠো স্বপ্ন। জীবন ছিল বড় বেরং শুরু হারিয়েছিলাম। এই গানটি মূলত 100% লাভ সিনেমার একটি গান। গানটি গেয়েছিল জিৎ গাঙ্গুলি 2011 সালে। এই গানে জুটি বেঁধে অভিনয় করেছেন জিৎ এবং কোয়েল মল্লিক। এরপর রয়েছে শুনলে যারা গানটি। এই গানটি সিঙ্গাম রিটার্নস মুভির একটি গান। গানটি কভার করেছেন অরিজিৎ সিং। এই গানটির অরিজিনাল ভার্সনটি জিতের বস মুভিতে আমরা শুনেছি মন মাঝিরে টাইটেলে। তবে অরিজিনাল এবং কপি দুটি গানই কভার করেছেন অরিজিৎ সিং। এরপরে রয়েছে এই গানটি। এই গানটিকে রিমেক করেন মুস্তফা জাহিদ আর গানটিকে কম্পোজ করেছেন জিৎ গাঙ্গুলি। গানটির অরিজিনাল ভার্সনটির নাম খুঁজেছি তোকে রাত বিরাতে। এই গানটি জোশ মুভির একটি গান। গানটিতে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন জিৎ এবং শ্রাবন্তী আর গানটি গেয়েছেন জিৎ গাঙ্গুলি। এরপর রয়েছে এই গানটি। এই গানটি গেয়েছেন অরিজিৎ সিং। গানটির অরিজিনাল ভার্সন কি করে টাইটেলে আমরা শুনতে পাই, তবে অরিজিনাল এবং রিমেক দুটি গানই কভার করেছেন অরিজিৎ সিং। কি করে তোকে বলবো তুই কে আমার। এরপর রয়েছে রাজ থ্রি মুভির রাপ্তা রাপ্তা গানটি। কেসে করু মে বায়ান জানু না। এবং এই গানটিতে অভিনয় করতে দেখা যায় ইমরান হাশমি, ঈশা গুপ্তা এবং বিপাশাকে। গানটির অরিজিনাল ভার্সনটির নাম বোঝে না সে বোঝে না। বোঝে না সে বোঝে না সে তো। অরিজিনাল ভার্সনে জুটি বেঁধে অভিনয় করেন সোহম এবং পায়েল। এরপর রয়েছে এই গানটি। আর এই গানটির রিমেক ভার্সন কভার করেন শাহাকাত আলী। গানটির অরিজিনাল ভার্সনটি হলো পড়লে মনে তোমাকে। অরিজিনাল ভার্সনটি গেয়েছিলেন জিৎ গাঙ্গুলি। এরপর রয়েছে আশিকি 2 মুভির হাম মার জায়েঙ্গে গানটি। গানটির রিমেক ভার্সনটি গেয়েছিলেন তুলসী কুমার এবং অরিজিৎ সিং। গানটির অরিজিনাল ভার্সন হলো এটি। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন। গানটি গেয়েছিল সোনু নিগম এবং এটি বন্ধন সিনেমার একটি গান। গানটিতে অভিনয় করতে দেখা যায় জিৎ এবং কোয়েল মল্লিককে।